আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াটার হিটার চেঞ্জ করা হয়। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও শিখতে পারবেন। পুরান হিটারটা খুলে নতুন একটি হিটার আমি বসাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।